এটা ছিল ভাই ওই যে সজীব ভাই বাইরে বলতেছে সিএস ইনস্টল করে দিন, সিএস ইনস্টল করা হচ্ছে এখানে। Oh, finally, after hours of work, the build is done, everything fits perfectly. পুরো দিনটা দৌড়াদৌড়ি, পার্টস খোঁজা, ফোন কল, হালকা ঝামেলা, but in the end, we made it. We built something insane. Now it's time to head home. তো আমরা পিসি রেডি করে এখন নিয়ে চলে যাব। আমাদেরকে ভাইয়ারা হেল্প করবে পিসি নিয়ে যাইতে, তারা যেহেতু এটা অনেক ভারী জিনিস, সো ইয়া অফকোর্স উই নিড সাম হেল্প। সো তারা গাড়ি পর্যন্ত পিসি দিয়ে আসছে। এই যে আমরা এখন আইডি ভবন ছেড়ে চলে যাব সজীব ভাইয়ের ড্রিম নিয়ে, উনি অনেক হ্যাপি। This isn't just a PC build vlog, it's a story of crazy day where every second was worth it. পিসিটা দেখেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল এক সেকেন্ডে। And yeah, we're done.